নমস্কার। আজকে কথা বলবো পাইরেজিসিক 650 মানে প্যারাসিটামল 650 নিয়ে। এটা অনেকেই জ্বর বা ব্যথায় খেয়ে থাকেন। এই ওষুধ কি? পাইরেজিসিক 650 হল প্যারাসিটামল 650 মিলির ট্যাবলেট। এটা মূলত জ্বর কমানো এবং ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। উপকারিতাগুলো: জ্বর কমায়, মাথা ব্যথা, শরীর ব্যথা, পেশির ব্যথা কমায়, সর্দির জ্বরের সময় গায়ের ব্যথা কমাতে সাহায্য করে, পিরিয়ড ব্যথায়ও উপকার দিতে পারে। সাধারণভাবে ঠিক মাত্রায় নিলে এটি নিরাপদ। সাইড ইফেক্ট: বেশি ডোজ নিলে লিভারে সমস্যা হতে পারে, বমিভাব, মাথা ঘোরা, পেটের অস্বস্তি হতে পারে। অ্যালকোহল খেলে ঝুঁকি আরও বাড়ে। দীর্ঘদিন ধরে নিয়ম ছাড়া খাওয়া খুব ক্ষতিকর। কতটা খাওয়া যায়? সাধারণত প্রাপ্তবয়স্করা 6-8 ঘণ্টা পর পর একটা করে নিতে পারেন। একদিনে 3-4টির বেশি নয়। 3 দিনের বেশি সমস্যা থাকলে ডাক্তার দেখানো উচিত। যাদের সতর্ক থাকতে হবে: লিভারের রোগী, কিডনির সমস্যা, অ্যালকোহল নিয়মিত পান করেন, গর্ভবতী বা শিশুদের জন্য ডোজ ডাক্তার ঠিক করে দেবেন। সংক্ষেপে, পাইরেজিসিক 650 জ্বর ও ব্যথা কমাতে খুব কাজে লাগে, কিন্তু ডোজ বেশি হলে লিভারে ক্ষতি হতে পারে। তাই সাবধানে ব্যবহার করবেন। এই ভিডিওটি শুধু আজকের ভিডিওতে আমরা জানব জান্দু কাফ সিরাপ সম্পর্কে। এটি একটি হার্বাল কাশি কমানোর সিরাপ যা ঠান্ডা, গলা ব্যথা, শুকনো ও ভেজা দুই ধরনের কাশিতেই আরাম দেয়। এই সিরাপে থাকে তুলসী, হনি, ব্যাসেকা এবং অন্যান্য হার্বাল উপাদান, যেগুলো গলা পরিষ্কার করে, কফ কমায় এবং শ্বাস নিতে আরাম দেয়। এটি কেমিক্যাল হেভি ড্রাগ ছাড়া তৈরি, তাই সাধারণ কাশিসর্দিতে অনেকেই নিরাপদে ব্যবহার করেন। জান্দু কাফ সিরাপের উপকারিতা: কাশি কমাতে সাহায্য করে, গলা ব্যথা ও জ্বালাপোড়া কমায়, জমে থাকা কফ পরিষ্কার করে, ঠান্ডা বা সর্দিকাশিতে স্বাভাবিক শ্বাস নিতে সহায়তা করে। হার্বাল হওয়ায় বেশিরভাগ মানুষের জন্য সহনশীল। সম্ভাব্য সাইড এফেক্টস সাধারণত হালকা ও বিরল। কখনো কখনো বমি ভাব বা অস্বস্তি হতে পারে। অ্যাসিডিটি বা পেট জ্বালা। খুব সংবেদনশীলদের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, র্যাশ বা চুলকানি। বেশি পরিমাণে খেলে ধিমে ধিমে ঘুমভাব দেখা দিতে পারে। যদি ডায়াবেটিস থাকে, সিরাপে থাকা মিষ্টতার কারণে খাওয়ার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। আপনি যদি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।